স্বাধীনতার শপথ। যখন রাত ছিল গাঢ় অন্ধকার, চারিদিক নীরব, কেবল শৃঙ্খলের শব্দ। বুকের ভেতর ঢুকে যেত, মাটি কাঁদত, আকাশ ভারী হতো। আমাদের মাটি তখন বন্দী, আমাদের আকাশে ছিল না স্বাধীনতার পাখি। হৃদয়ের গানগুলো হারিয়ে যেত বন্দিশালার দেয়ালে। সেই সময় কিছু মানুষ উঠে দাঁড়াল, বুকে নিয়ে অদম্য সাহস, চোখে রেখে স্বপ্নের দীপ্তি। ভারত স্বাধীন। তারা জানত এ পথ কাঁটার, এ পথে রক্ত ঝরবে, কেউ ফিরবে না ঘরে। তবু হাঁটল তারা, কারণ তারা জানত যদি থেমে যায় এই মাটির বুক চিরকাল কাঁদবে। জালিয়ানওয়ালার মাঠের রক্ত শুকালো না, শহীদের শেষ চিৎকার আজও বাতাসে ভাসে। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বন্দে মাতরম ধ্বনি ছিঁড়ে ফেলল ভয়ের জাল। কেউ গেল অন্ধকার কারাগারে, কেউ ছিন্ন করল নিজের জীবন সুখ। কারুর হাতে ছিল অস্ত্র, কারুর হাতে ছিল কলম, কারুর হাতে ছিল কেবল এক পতাকা। সবাই এক স্বপ্নে বাঁচত, সবাই এক স্বপ্নে মরত, স্বাধীনতা। তারপর এলো সেই ভোর, 15 আগস্ট 1947। প্রথম সূর্যের আলো যেন ছিল আগুনের মতো উজ্জ্বল। আকাশে উঠল তেরঙ্গা পতাকা, বাতাসে ভাসল জনগণমনের সুর। মানুষের চোখে আনন্দের জল, হৃদয়ে গর্বের ঢেউ, রাস্তায় রাস্তায় হাসি, গান আর আলিঙ্গন। সেদিন আমরা শপথ নিলাম, এই মাটি, এই আকাশ, এই নদী, এই মানুষ, সব কিছুকে ভালোবাসব প্রাণ দিয়ে। কিন্তু বন্ধু, স্বাধীনতার মানে শুধু পতাকা তোলা নয়, শুধু একদিন গান গাওয়া নয়। স্বাধীনতার মানে প্রতিদিন ন্যায়ের পক্ষে দাঁড়ানো, প্রতিদিন নিজের কাজে সৎ থাকা, প্রতিদিন দেশের জন্য কিছু করা। আমরা কি পারছি? আমরা কি সেই স্বপ্ন বাঁচিয়ে রাখছি যার জন্য শহীদরা প্রাণ দিলেন? আজ আবার দাঁড়াবার সময় এসেছে, নতুন যুদ্ধে, নতুন শত্রুর বিরুদ্ধে। আজকের শত্রু বন্দুক হাতে নয়, আজকের শত্রু হলো অসততা, ঘুষ, অন্যায়, বিভাজন। আমরা যদি আজ নীরব থাকি, তাহলে স্বাধীনতার মাটিতেও আবার শিকল পড়বে, শুধু শিকল হবে অদৃশ্য। বন্ধু, আজ পতাকা হাতে নিয়ে শপথ করি, আমরা এই মাটিকে ভালোবাসবো নিজের প্রাণের চেয়েও বেশি। আমরা সততার পথে হাঁটব, আমরা ন্যায়ের পক্ষে দাঁড়াবো, আমরা ভারতকে এমন উচ্চতায় পৌঁছাবো যেখানে আকাশও মাথা নত করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।